বাসায় পালিত ফার্মি মুরগিদের আলুর খোসা কেন খাওয়াবেন জেনে নিন। আলুর খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বি3 এবং অন্যান্য সকল উপাদান। তবে আলুর খোসা পরিমাণ মতো খাওয়াতে হবে। এখানে 6টি মুরগির জন্য এবং একটি মোরগের জন্য আমি মিক্স করছি। এর সাথে সামান্য ফিড মিশিয়ে নিয়েছি যেন খেতে সহজ হয়। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না, কারণ আলুর খোসায় রয়েছে সোনালি নামক এক ধরনের বিষক্রিয়া পদার্থ, যা সবুজ রঙের হয়ে থাকে। এটি যদি সবুজ রঙের হয়ে থাকে তাহলে খোসাটি খাওয়াবেন না। দেখতে সুন্দর আলু খোসা হলে অল্প পরিমাণে খাওয়াতে পারেন।